আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাদা ফকির চ্যান পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন এক রেস্টুরেন্টের খোঁজ দিব। সেই রেস্টুরেন্টটি অবস্থিত নারিন্দাই, কিন্তু নারিন্দার মোড় থেকে আপনার যখন রাজধানী মার্কেট যাওয়ার পথে বড়িয়া মোড় নামে একটা জায়গা আছে, সেই জায়গা থেকে একটু আগে ক্লাসিক কিচেন অ্যান্ড ক্যাফে। এই ক্লাসিক কিচেন অ্যান্ড ক্যাফে বেশি দিন হয়নি তারা তাদের ব্যবসা শুরু করেছেন। সেই ব্যবসা শুরু করলেও ইতিমধ্যেই তারা মোটামুটি অত্র এলাকায় সুপরিচিত হয়ে গিয়েছেন এবং তাদের মূলত চাইনিজ রেস্টুরেন্ট এবং ফাস্টফুড আইটেম নিয়েই তারা ব্যবসা করে। কিন্তু এবারে রমজানে রোজাদারদের সেবা করার জন্য তারা কিছু ইফতারের আইটেমকে নিয়ে ব্যবসা শুরু করেছে এবং ইফতারের আইটেম নিয়ে তাদের আয়োজনকে সকলের কাছে তুলে ধরার চেষ্টা করছে। আজকে আমরা দেখব যে ক্লাসিক কিচেন অ্যান্ড ক্যাফে তাদের ইফতারের আয়োজনে কি কি আইটেম রেখেছেন এবং কোন আইটেমের দাম কত আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। দই বড়া 30 টাকা পিস, ছোলা হচ্ছে আপনার 400 টাকা কেজি। হচ্ছে গার্লিক নান 50 টাকা পিস, চিকেন কাকলেট 40 টাকা পিস, চিকেন বারবিকিউ উইংস 60 টাকা পিস, রেশমি কাবাব এক স্টিক 150 টাকা করে, চিকেন রোল 40 টাকা পিস, চিংড়ি কাবাব 70 টাকা পিস, তান্দুরি চিকেন 140 টাকা পিস, এটা চিকেন ফাসলিক 80 টাকা পিস, বাটার নান 40 টাকা পিস, আলু পুরি 10 টাকা পিস, জালি কাবাব 30 টাকা পিস, আর হচ্ছে চিকেন উইংস ফ্রাই 60 টাকা পিস। আমরা জিলাপি এটা আমরা পিস ভাবে বিক্রি করতেছি আর কি, 15 টাকা পিস। তো যদি কেজি হিসেবে নেয় কেজি হিসেবে দেওয়া যাবে আর কি, ঠিক আছে। ভেজিটেবল পাকোড়া 10 টাকা পিস, আর হচ্ছে শাকের বড়া 10 টাকা, আলুর চপ 10 টাকা, এটা হচ্ছে পেঁয়াজু 10 টাকা, এটা হচ্ছে আস্ত মুরগির রোস্ট, একদম আস্ত মুরগি, ঠিক আছে, রোস্ট 450 টাকা, হচ্ছে গিলা কলিজা চপ 15 টাকা, আর হচ্ছে বেগুনি 10 টাকা। ওখানে ডিম চপ আছে 2 ধরনের, একটা হচ্ছে স্পেশাল আছে রেস্টুরেন্টে ফ্রাই করা, এটা হচ্ছে 30 টাকা, একটা আছে 20 টাকা। আর হালিম আছে আমাদের 200, 400 আর 600। হালিমটা দেখাও, ওটাই করে দাও, ঝুরা হালিম, 200, 400 আর 600। বাটিটা নিয়ে আসো, বাটিটা এটা হচ্ছে আপনার 600 আর কি। না এটা 400, এটা হচ্ছে 600। একটা বাটি বের করে দেন। এটা আপনার 400। এটা কত ভাই? 400। এটা হচ্ছে 400, আর এটা আপনার হলো 600। এটা 600। 200টা কোথায়? আচ্ছা, আপনার এই রেস্টুরেন্টের লোকেশনটা বলে দেন, নাম বলে দেন। নারিন্দা গৌর মন্দিরের পাশে আর কি, আপনার ক্লাসিক কিচেন অ্যান্ড ক্যাফে, রোড হচ্ছে নারিন্দা রোড, 69 নাম্বার হাউস। এটা কি 200 টাকা না? এটা 200 টাকা। আচ্ছা ঠিক আছে। এটা 200। যাও কথা বলো বাকি। আপনারা এই পলি দিয়ে ঢেকে রাখছেন কেন? না, পলি দিয়ে ঢেকে রাখছি কারণ বাইরে হচ্ছে ধুলাবালি আছে, ঠিক আছে, ধুলাবালি আসতে পারে, তারপরে মাছি আছে, এটার সেফটির জন্য আমরা পলি দিয়ে এটা ঢেকে রাখছি আর কি।